তুই রাস্তার ধারে পড়ে থাকা কোনো পাথর না, চুপচাপ মরে পড়ে থাকবি মানচিত্র তুই কথা বল কথা বল কথা বল। তুই বট বৃক্ষে ঝরে পড়া মরা কোনো পাতা না, বাতাসে দোল দোল করে উড়বি পতাকা তুই কথা বল কথা বল কথা বল কথা বল। তুই 30 লক্ষ প্রাণের বিনিময়ে আঁকা, তুই 30 লক্ষ শহীদের রক্তে মাখা, তুই সব হারানো বীরাঙ্গনা নারীর অমূল্য সম্বল। তবে তবে প্রশ্ন আজ এক শহীদী আত্মার, কেন মায়ের চোখে আজ ঝরে কষ্টের ফোঁটা ফোঁটা জল, কেন বোনকে আজ ছেড়ে ছেড়ে খায় শিয়াল শকুন আর হাইনার দল। সেদিন শত্রুর বুলেটে বুক চিরে ঝরে পড়া গরম রক্ত এক হাতে চেপে ওদের বুকে মরণ ছবল দিয়েছিলাম অন্য হাতে টিগার দাবিয়ে। সেদিন অত্যাচারী জালিমের বুকে স্তব্ধ করে বেনেটে খুঁচিয়ে লাল সবুজের পতাকা উড়িয়েছিলাম বুকে রক্তে ভিজিয়ে, সেদিন হায়নার মুখোমুখি দিয়েছিলাম কাটা তারের দেয়াল। তবে প্রশ্ন আজ তোর কাছে, আজও অসহায়ের সব লুণ্ঠন করে কোন শোষকের দল, কোন অপয়া শক্তির কাছে বিলুপ্ত আজ মানবের বিবেক বুদ্ধি বল। চুপ করে থাকিস না মানচিত্র, আজ কথা বল কথা বল কথা বল। থর থর করে বাতাসে কাঁপিস না পতাকা তুই কথা বল পতাকা তুই কথা বল পতাকা তুই কথা বল কথা বল। যদি এখনো এদেশে মানবের মুখোশ পরে ঘোরে হায়নার দল, যদি ভোরের কুয়াশার মতো রাস্তায় রাস্তায় পড়ে থাকে মা বোনের চোখের জল, তবে আমি শপথ নিচ্ছি আকাশে বাতাসে ভেসে বেড়ানো লাল সবুজের পতাকায় দৃষ্টি দিয়ে, আমি শপথ নিচ্ছি 30 লক্ষ শহীদের রক্তে ভেজা মানচিত্র ছুঁয়ে, আমি শপথ নিচ্ছি এই শহীদ মিনার স্মৃতিসৌধে হাত রেখে, শপথ নিচ্ছি মা বোনের চোখের জল অঙ্গে মেখে আমি আবার আসব বাংলার মাটি ফুঁড়ে, আবার আসব কোনো বীরাঙ্গনার ঘরে প্রতিবাদের বেইনিট হাতে শত্রুর মুখোমুখি দাঁড়াতে, মুখোশের আড়ালে লুকিয়ে থাকা হায়না রক্তে হাত রাঙাতে হাত রাঙাতে হাত রাঙাতে হাত রাঙাতে।